আজকে যে ভিডিওটি হবে সেটি হচ্ছে একটা ইনভার্টার ফসফি ফ্রিজের পিসিবিকে কিভাবে চেক করতে হয়। এই পিসিবিটা দেখতে পাচ্ছি যে এসি 220 ভোল্ট এই কর্ড থেকে দেওয়া হয়েছে, সেটা এখানে দেওয়া হয়েছে, আর এখান থেকে মেন পিসি বোর্ডে যাচ্ছে, আর এটা হচ্ছে স্টার্ট পয়েন্ট। তো স্টার্ট পয়েন্টটা কিভাবে করেছি, যে একটি ট্রান্সফরমার 300 মিলি অ্যাম্পিয়ারের 6 ভোল্ট, যেখানে ক্যাপাসিটার লাগানো হবে না, ক্যাপাসিটার বাদ দিয়ে করতে হবে। এই ক্যাপাসিটারটি ব্যবহার করা হয়নি, এটাকে বাদ দিয়ে কি করা হয়েছে, যে এই একটি ট্রান্সফরমারের প্রাইমারি কয়েল, এটা সেকেন্ডারি কয়েল থেকে পালসেটিং ডিসি সাবমিট করা হয়েছে, যেটাকে আমরা ওপিটিও অপটো কাপলার আছে না, সে ওপিটিওতে দেওয়া হয়েছে। এখানে আইপিএম আছে, আইপিএম নিচে আছে, ফিল্টার, এবং এখানে ইউভিডাব্লিউ কানেকশন, যেটা কম্প্রেসার, এবং সেখানে এই লাইট কানেকশন করা হয়েছে। আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এবার আমি সেটাকে অন করছি। অন করে দেখাবো যে কীভাবে পিসিবিটা কাজ করছে। খেয়াল করুন যে পিসিবি যেহেতু 3 ফেজ, সেহেতু অল্টারনেশন হবে, এবং মাঝেরটা থেকে কিন্তু চেঞ্জ হচ্ছে। এই যে এইটাতে কি প্রমাণ হচ্ছে, এতে কম্প্রেসারটি চলছে, এই পিসিবি বোর্ড দিয়ে কম্প্রেসারটি চলছে। এটি কানেকশন করা আছে ইউভিডাব্লিউ দিয়ে। এটা কানেকশন করা আছে কি ইউভিডাব্লিউ দিয়ে, অর্থাৎ এখান থেকে যে কানেকশন দেওয়া আছে, এটা পালসেটিং ডিসি দেওয়া আছে, যেটা ট্রান্সফরমার থেকে দিয়েছি। তা এখানে এসি 220 দেওয়া আছে, তা কম্প্রেসার চলছে, তার প্রমাণ হচ্ছে পালসেটিং করছে, অর্থাৎ 3 ফেজ কানেকশন ইউভিডাব্লিউ, সেটি এখানে দেখানো হয়েছে। আপনারা এইভাবে এই পিসিবি ভালো আছে কি না চেক করতে পারেন। তা এটা হচ্ছে আপনারা এইভাবে প্র্যাকটিক্যাল করবেন। আমাদের এই ট্রেনিং কলেজ, আপনারা এখান থেকে এটি শিখেছেন এবং এটা করবেন, দেখবেন আপনারা চেক করতে পারবেন।